5 সেকেন্ডের মধ্যে আপনিও হাই তুলবেন। হাই তোলা মানে কিন্তু ঘুমিয়ে পড়া নয়, হাই তোলা মানে ব্রেনের কুলিং সিস্টেম। হাই তোলার সময় যখন আপনি ডিপ ইনহেলেশন করলেন মুখ দিয়ে, তখন ঠান্ডা হাওয়া কিন্তু নেজাল সাইনাস আর ব্রেনের সাইনাসের মধ্যে রক্তকে কুল ডাউন করলো। আর যখন আপনি নেকটা স্ট্রেচ করলেন, ঠিক সেই সময় সেই ঠান্ডা রক্ত ছড়িয়ে পড়ল ব্রেনের মধ্যে। সঙ্গে হাইপোথ্যালামাস আর ডোপামিনার্জিক পাথওয়ে স্টিমুলেটেড হলো। আপনার ব্রেন হলো শার্প। আপনি কিন্তু বসের সামনে মিটিংয়ের মধ্যে কিন্তু হাই তুলবেন না।